আজকে মাসের প্রথম দিকে আমরা স্যামসাং এর সিরিজ বিক্রি করে দিলাম একেবারে জিরো ডাউন পেমেন্টে। আনবক্সিং চলছে S25 স্পেশাল এডিশন কালার রয়েছে ব্লু ব্ল্যাক। দারুণ কালার। S25 12256। কেমন লাগলো কালারটা? কালার খুব সুন্দর। ডাউন পেমেন্ট কত দিলে? ডাউন পেমেন্ট একবারে জিরো ডাউন পেমেন্টে এস সিরিজের ফোন বেশি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে। আসুন এমআরটি মোবাইল শপ।